গল্পের নাম ভোলা ব্যাঙের বুদ্ধির খেলা। এক ছিল শান্ত শিষ্ট এক ছোট্ট গ্রাম সবুজপুর। গ্রামের পাশে একটা বড় পুকুর, আর সেই পুকুরে ছিল অজস্র প্রাণী, ব্যাঙ, কচ্ছপ, মাছ, পোকা আর পাখি। পুকুরের ধারে সারাদিন গান গাইতো, হাসতো, খেলতো সবাই। এই পুকুরেই থাকতো এক মজার ব্যাঙ, নাম ভোলা। সে ছিল দারুণ গায়ক, কিন্তু খুব অলস, কাজ করতে একদম ভালোবাসত না। ভোলা সারাদিন একটা বড় পাথরের ওপর বসে গুনগুন করত, কো কো কো, আমি ভোলা ব্যাঙ, রাজা আমি পুকুরের, কাজ আমার পছন্দ নয়, গানেই কাটে সময়। প্রাণীরা হাসত, ভোলা ভাই তুমি একদম মজার। কিন্তু কেউ জানতো না ভোলার মাথায় কিন্তু বেশ বুদ্ধিও আছে। একদিন সকালে চিকু চড়ুই পুকুরের ধারে এসে চেঁচিয়ে উঠল, ভোলা ভাই বিপদ, রানী মাছি আমাদের খাবার চুরি করেছে। ভোলা তখন হাই তুলছিল, আরে চিকু, আবার সেই মাছি, কালও তো চুরি করেছিল। চিকু রেগে বলল, তুমি হাসছো, কিন্তু ও এখন পুরো বনকে বিরক্ত করছে। গতকাল কচ্ছপ কাকার ফল খেয়েছে, আজ সকালে আমার দানাও নিয়ে গেছে। ভোলা বলল, আচ্ছা আচ্ছা, এবার দেখি কি করা যায়। চিকু অবাক, তুমি কিছু করবে? ভোলা মুচকি হেসে বলল, দেখো না, ভোলা ব্যাঙ কখনো ফাঁকা বসে থাকে না, আমি একটু বুদ্ধি কাটাবো। রাতের সময় সবাই একত্র হলো পুকুরের ধারে। ভোলা বলল, আমাদের লড়াই নয়, বুদ্ধি লাগাতে হবে। রানী মাছি ভয় পেলে চুরি বন্ধ করবে। কচ্ছপ টাকা জিজ্ঞেস করলেন, কিভাবে ভয় দেখাবে ওকে? ভোলা হাসল, আমি হব জাদুর ব্যাঙ, ও ভাববে আমি জাদু জানি। সবাই অবাক। চিকু বলল, তুমি তো শুধু গান জানো, জাদু কোথা থেকে পাবে? ভোলা বলল, জাদু না থাকলেও ভয় তৈরি করা যায়, চলো আমি বলি কি করতে হবে। পরের দিন সন্ধ্যায় ভোলা নিজের শরীরে চকচকে ফুলের পাপড়ি লাগালো। চিকু আর মিঠু আকাশ থেকে ছোট ছোট ঘণ্টা নামিয়ে আনলো। কচ্ছপ কাকা নদীর কাদা এনে দিল, যাতে ভোলা শরীরে মাখতে পারে। ভোলা আয়নায় তাকিয়ে বলল, দেখো দেখি, এখন আমি দেখতে ঠিক জাদুর ব্যাঙ। চিকু হেসে গড়াগড়ি খেতে লাগলো, তুমি তো আসলেই ভয়ঙ্কর লাগছো। সবাই ঠিক করলো, রাতে যখন রানী মাছি আসবে তখন চিকু আকাশে উড়বে আর ঘন্টা বাজাবে। ভোলা তখন পুকুরের মাঝখান থেকে জোরে জোরে বলবে, কে এসেছে আমার বনে? আমি জাদুর ব্যাঙ, আমি শাস্তি দেব। রাত নামলো, চাঁদ মেঘের আড়ালে লুকিয়ে পড়ল, পুরো বন নিস্তব্ধ। ঠিক তখন দুষ্টু রানী মাছি চুপি চুপি উড়ে এলো। সে হেসে বলল, সবাই ঘুমিয়েছে, এখন সময় খাবার চুরি করার। কিন্তু হঠাৎ ঘন্টা বাজলো, টিং টিং টিং। পুকুরের মাঝখান থেকে ভোলা লাফিয়ে উঠল, শরীর চকচক করছে, কাদা ঝরছে। সে চেঁচিয়ে উঠল, কে এসেছে আমার পুকুরে? আমি জাদুর ব্যাঙ, আমি শাস্তি দেব, আলোকে ডাকবো, বাতাসে উড়বো, তোমায় বানাবো ব্যাঙ। রানী মাছি চমকে উঠল, কি, ব্যাঙে পরিণত করবে? চিকু আকাশ থেকে আরো জোরে ঘন্টা বাজালো, বাতাসে পাপড়ি উড়ল, জলে ঢেউ উঠল। রানী মাছি ভয় পেয়ে চেঁচিয়ে উঠল, ও না, মাফ করো জাদুর ব্যাঙ, আমি আর কখনো চুরি করব না। এবং সে উড়ে পালালো বনের বাইরে। পরের দিন সকালে সূর্য উঠেছে, বন হাসছে, সবাই খুশি। চিকু বলল, ভোলা ভাই তুমি সত্যি হিরো। কচ্ছপ কাকা হেসে বললেন, দেখো, শক্তি নয়, বুদ্ধি আসল জাদু। ভোলা গর্বে বলল, হা হা, আমি তো বলেছিলাম ভোলা ব্যাঙের মাথায় বুদ্ধি কম নয়। সবাই মিলে গান ধরল, বুদ্ধি যার বন্ধু হয়, ভয় তার দূরে যায়, মন ভালো থাকলে জাদু নিজের মধ্যেই রয়।